কিচেন অ্যান্ড ক্রাফটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের ঝটপট বাসায় তৈরি করে নেওয়া যায় এমন একটি রেসিপি করে দেখাবো, আর তা হলো মাংস দিয়ে খিচুড়ি। আর এটা আমি তৈরি করেছি খুব সহজ পদ্ধতিতে, আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এর জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দারচিনি, এলাচ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে, তখন এর ভিতরে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা মুরগির মাংসগুলো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নাড়িয়ে লবণ মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আপনার ইচ্ছে হলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার মাংসটা মোটামুটি কষিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু মাংস থেকে জল বের হবে, আর সেই জলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংসের জলটা শুকিয়ে কিন্তু মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবার চাল আর ডালগুলো আমি মাংসের সাথে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না চাল ডালগুলো মোটামুটি ঝরঝরে না হয়ে আসে। আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম জল দিয়ে দেব। 1 কাপ চালের জন্য আমি 2 কাপ পরিমাণ জল নিয়েছি এবং 1 কাপ ডালের জন্য 1 কাপ পরিমাণ জল নিয়েছি। আমি টোটাল 3 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেকটা বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন খিচুড়িতে এই পর্যায়ে ঘি দেওয়ার। এখন আবার আমি খিচুড়িটা ঢেকে দিচ্ছি। এভাবে অল্প আঁচে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে বেড়ে দেখাচ্ছি। আপনারা এভাবে কিন্তু বাসায় খিচুড়ি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন। আর যদি ভালো হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু আমার রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।